আসসালামু আলাইকুম দর্শক, ডিটেকটিভ হাসান চ্যানেলে আপনাদের স্বাগত। আমরা আসলে আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো। আমরা ইদানিং দেখতেছি যে ধান কাটার মৌসুমে ধান কাটা নিয়ে অনেক কিছুই হচ্ছে। রাজনৈতিক নেতারা কাঁচা ধান কাটছে, পাকা ধান কাটছে, কেউ ফটো সেশন করছে, ফটো সেশনের পরে আর রাজনৈতিক এই ধরনের শ্রমিকরা নাই। এটা নিয়ে অনেক কৃষক আসলে হতাশ। তা আসলে আমরা এরকম একজন কৃষকের সন্ধান পেয়েছি যিনি নাকি 10 দিনের মানে ধান কাটা কর্মসূচি দিয়েছে, এবং আমরা এইরকম খবরও পেয়েছি যে উনি টানাই কাজ করতেছে, নিজেই কাজ করতেছে মাঠে। তো আমরা আসলে সরজমিনে গিয়ে ওই রাজনৈতিক কৃষককে আসলে একটু দেখব। তো আপনারা চলেন আমার সাথে। নেতারা আসলে ধান কাটে, সত্যিকার ধান কাটে কিনা এই বিষয়টা দেখার জন্য আমি আসছি এখন চরসা ইউনিয়নে। এখানে একজন রাজনৈতিক নেতা 10 দিনের ধান কাটা কর্মসূচি দিছে। আসলে কি ধান কাটা কর্মসূচিটা সত্যি দিছে কিনা এই জিনিসটা আসলে ডিটেকটিভ হাসান চ্যানেল থেকে আসছে আমরা দেখার জন্য। দেখি আসলে আসলে মাঠের অনেক ভিতরে চলে আসছি, খুঁজতেছি আসলে যে আসলে রাজনৈতিক নেতারা যে ধান কাটে বলে সত্যি কি ধান কাটছে কিনা, মানে মানুষের কোনো কাজে লাগতেছে কিনা। অনেকে তো দেখি আবার কাঁচা ধান কাটে। তো সেরকম একটা মানুষের আসলে খবর পেয়েছি যে তিনি নাকি 10 দিনের একটা কর্মসূচি দিয়েছে ধান কাটার। এখন কতটুকু সত্য এই জিনিসটা দেখার জন্য আসলে ডিটেকটিভ হাসান চ্যানেল থেকে আমি নিজেই চলে আসছি এই মানুষগুলোকে অনেক ভিতরে, প্রায় 1 কিলো মাঠের ভিতরে চলে আসছি আমরা। আমি আসলে একে একেই চলে আসছি, কাউকে না জানিয়ে। আমি খবর পেয়েছি চন্দ্রগঞ্জ থানার স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক বাবুল আনসারি নাকি 10 দিনের ধান কাটা কর্মসূচি দিছে। তো আসলে উনি ওনার ফেসবুকে অনেকগুলো স্ট্যাটাস দেখি, সত্যি কাটতেছি কিনা স্থানীয় মাধ্যমে খবর নিয়ে ছুটে আসছি আসলে উনি কি আসলে ধান কাটে কিনা নাকি মানে রাজনৈতিক যে প্রহসনগুলো সেগুলোই করতেছে। আপনাদের বলে রাখি, চন্দ্রগঞ্জ থানার ছাত্রলীগের সাবেক আহ্বায়ক কাজী মামুনুর রশিদ বাবলুর নেতৃত্ব অনেক কৃষকের ধান কাটা হয়েছে তার অনুসারীদের মাধ্যমে। এবং সৌরভ ছাত্রলীগের সৌরভ, পরে ছাত্রলীগের রিয়াজ হোসেন জয়, তাদের মাধ্যমেও অনেক কৃষকের ধান কাটে দেওয়া হয়েছে। আসলে আমরা মনে হয় পৌঁছে গেছি এখানেই। বাবুল আনসারির নেতৃত্বে ধান কাটা হচ্ছে 10 দিনের যে কর্মসূচি, সেই কর্মসূচির আওতায় আমরা আসলে মাঠে চলে আসছি। সত্যি আসলে অনেক ভিতরে চলে আসছি আমরা। এখানে এসে যে পাবো আমি আশা করি নাই, বাট আমরা দেখেন আসলে অনেক ভিতরে চলে আসছি। ওই যে অনেক দূরে যে ওই পার থেকে আসছি, কাউকে না জানিয়ে আসছি। আসলে আসে তো আমি অবাক যে সত্যি সত্যি এখানে ধান কাটা হচ্ছে। কোনো রাজনৈতিক নেতার ব্যক্তিগত উদ্যোগে এইভাবে ধান কাটার দৃশ্যটা আসলে খুবই বিরল। যদি আমরা ফটো সেশনমূলক ধান কাটা দেখি, এই ধরনের ধান কাটা আসলে স্বেচ্ছাসেবক লীগ নেতা হিসেবে উনি সার্থক। উনি নিজেই একজন কৃষকের ছেলে, উনি নিজেই কৃষক। তো তিনি কৃষকের মর্মটা বুঝেন। এরা আমাদের সামনে যে লোকটি এখন ধান কাটতেছে, আমি অনেক দূরে ঝুম করে নিয়েছি। আসলে উনি হচ্ছেন সেই নিরহংকারী স্বেচ্ছাসেবক, চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক বাবুল আনসারি। আর পাশেই আছে কফিলউদ্দিন বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক শরীফুল ইসলাম মোহন, ছাত্রনেতা নুরুদ্দিন নাহিদ, তার অনুসারী আরো অনেকেই। দর্শক, আমরা এখন এখানে যে স্বেচ্ছাসেবকরা কাজ করতেছে, ছাত্রলীগ, এরপরে স্বেচ্ছাসেবক লীগের যে যে মানে স্বেচ্ছাশ্রম দিচ্ছে যারা রোজার মাসে, আমরা এখন তাদের সাথে একটু কথা বলবো। আসলে তারা কিভাবে এই ধরনের কাজে উদ্যোগী হয়েছেন সে বিষয়ে একটু জানবো। আসসালামু আলাইকুম। আমি চন্দন থানা আওয়ামী লীগের স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক বাবুল আনসারি ভাইয়ের নেতৃত্বে আমরা 10 দিনের কর্মসূচি নিয়ে জনগণের পাশে থাকার জন্য, গরিব দুঃখী মানুষের পাশে থাকার জন্য ধান কাটতেছি ওনাদের সুবিধার্থের জন্য। আমাদের বাবুল আনসারি মামা একটাই বলছে, আমরা গরিব দুঃখী মানুষের পাশে থাকবো, সেবক লীগ মানুষের সেবার জন্য নিয়োজিত। তাই তোমরা সকলে মিলে
আমাকে নিয়ে মানুষের গরিব দুঃখের সহযোগিতা করার জন্য পাশে আসে। তাই আমরা সবাই 8 ঘন্টা 10 ঘন্টা যার যেতটুক করার দরকার ছিল করতেছি, ধান কাটতেছি এবং কৃষক খুশি, আমরা সবাই খুশি। আমি 12 নং সরাসরি ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সদস্য হিসেবে আছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমার মামার জন্য দোয়া করবেন, উনি যেন গরিব দুঃখী মানুষের পাশে থাকার জন্য একান্ত কামনা করে। চন্দ্রনগর থানা আমি স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক বাবুল আনসারি ভাইয়ের উদ্যোগে 10 দিনের কর্মসূচিতে আজকে আমরা কষ্ট দিনে ধান কাটতেছি। যারা অসহায় সত্যিকার অর্থে তাদের ধান কাটে দিতেছি এবং কি বাড়ির আঙ্গিনায় পৌঁছে দিতেছি। আর এটার কারণে এলাকায় ব্যাপক সাড়া পড়ছে। আর আমাদের ছাত্রলীগ, বিশেষ করে কফিলুদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রলীগ অথবা বালন সরকার ইউনিয়ন ছাত্রলীগের নেতৃত্ব আছে। আমরা ভাইয়ের সাথে যোগাযোগ করি যে যদি ধান কাটার কোনো কার্যক্রম থাকে উনি আমাদেরকে আগে জানাই দেন, আমরা আসি, সহযোগিতা করি, এতটুকুই। তবে আমরা সাধুবাদ জানাই বা কফিলুদ্দিন বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রলীগের পক্ষ থেকে মানে আন্তরিকভাবে অভিনন্দন জানাই যে এমন একটা মহৎ উদ্যোগের কারণে অসহায় কৃষক যারা আছে তারা উপকৃত হইতেছে। আসসালামু আলাইকুম। চন্দ্রনগর থানা স্বেচ্ছাসেবক লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব বাবুল আনসারি ভাইয়ের উদ্যোগে অসহায় কৃষকদের মাঝে ধান কাটার জন্য 10 জনের একটা কর্মসূচি হাতে নিয়েছে। তারই ধারাবাহিকতা আমরা সবাই ইউনিয়ন ছাত্রলীগ বাবুল আনসারি ভাইয়ের পাশে এসে দাঁড়াইছি এবং আমরা প্রতিনিয়তই কৃষকের ধান কাটে দিচ্ছি এবং কি সেই ধান বাড়িতে নিয়ে দিচ্ছি। তারই সাথে সাথে আমাদের সাথে ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগ এবং অন্যান্য ছাত্র নেতারা এসে যোগ হচ্ছেন। আমাদের 3টে মেয়ে, একটা ছেলে নাই। এখন আনসারকে বলছি আমাদের ধানগুলো দায় দেওয়ার জন্য, আমরা ধান কাটার জন্য কোনো শ্রমিক পাইতেছি না। এই জন্য তাদেরকে বলি আগামীকাল আমাদের ধানগুলো কাটি দেওয়ার জন্য। দর্শক, আজকে পয়লা মে 2020। আজকে এখানে আমরা যে রাজনৈতিক নেতারা আসলে কৃষিকাজের বিষয়টা মানে ধান কাটার বিষয়টা দেখতে আসছি, তিনি হচ্ছেন চন্দ্রগঞ্জ থানা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক বাবুল আনসারি। তার নেতৃত্বে আসলে গত 10 দিনের একটা কর্মসূচি দেওয়া হয়েছে। আজকে তার 6ষ্ঠ দিন। 6ষ্ঠ দিনে তিনি একজন কৃষকের ধান কাটতেছে। সকালে একজনের ধান কাটছে, পরবর্তীতে এখন আরেকজনের ধান কাটতেছে। আমরা এখন সংশ্লিষ্ট ওই কৃষকের কাছে আসলে জানতে চাইবো তার যে ধান কাটার বিষয়টা আসলে সত্য না মিথ্যা। আমি প্রতি বছরে মনে করেন এক কানি জমি কিনছি করি। এখন মনে করেন এই যে করোনার কারণে আমি কোনো লোকজন পাইতেছি না, আমার ধান ফাঁকি পড়া ভাঙি করতেছে। তখন আনসারি ভাই লোকজনের বা কৃষক যারা এই পয়সার লাই বা টাকা পয়সা নাই নিরীহ যারা, এদের মনে করেন ওই লোকজন লই উনি ধান টান দায় বাড়িতে উঠে দিতেছে। তো আনসারি ভাইয়ের কাছে আমি গেলাম, উনি আমার বলে যে ঠিক আছে আমি আজকের তারিখ দিছি, শুক্রবারে তোমার দাম দায় দিব, আমার লোকজন লই। এখন আসি মনে করেন উনি আমার দাম দিতেছে। ওই আগে আরেক খাওয়াটি দাম দিয়েছি 5 ঘন্টা সকালবেলা, এখন মনে করেন আমার 6 ঘন্টা এখন হতেছে। দর্শক, আমরা আসলে আমাদের যে মানে ইনভেস্টিগেশন বা আমাদের যে অনুসন্ধানী চ্যানেলের কাজে আসছে, আমরা এটা শেষ পর্যায়ে আমরা এখন সেই লোকটার সাথে কথা বলবো, সেই রাজনৈতিক নেতার সাথে কথা বলবো যিনি আসলে লোক দেখানো না, নিজের ব্যক্তিত্ব থেকে, নিজের অনুশোচনা বোধ থেকে এই রমজান মাসে এই ধরনের কাজগুলো করে যাচ্ছেন। তিনি হচ্ছেন চন্দ্রগঞ্জ থানার স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক বাবুল আনসারি। আমরা এখন সরাসরি তার সাথে কথা বলবো। তার এই ধরনের উদ্যোগের পেছনে কার অনুপ্রেরণা রয়েছে এবং উনি কি জন্য এই ধরনের কাজ করছেন সে বিষয়টা জানবো আমরা। আমি স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক বাবুল আনসারি। জননেত্রী শেখ হাসিনা বর্তমানে যে মহামারী করোনায় মানুষ ভুগছেন এবং কি বাংলাদেশ সকল গ্রাম অঞ্চল কৃষক শ্রমিক সবাই কিন্তু লকডাউনে। এখন কৃষকের ধানগুলো যেভাবে মাঠে পাকছে এবং কি বৃষ্টি হয় বর্তমানে যে মৌসুম, কৃষক অনেক কষ্টে আছে। জননেত্রী শেখ হাসিনার নির্দেশ দিয়েছেন যে দলের নেতাকর্মীরা যেন কৃষকের পাশে থাকে। তার আলোকে লক্ষ্মীপুর জেলা আওয়ামী লীগের সংগ্রামী সভাপতি জনাব গোলাম ফারুক পিঙ্কু ভাই এবং স্বেচ্ছাসেবক লীগের সম্মানিত সভাপতি বেলাল ভাই নির্দেশে আমরা চন্দ্রনগর থানা স্বেচ্ছাসেবক লীগ প্রতিটা ইউনিটকে নির্দেশ দিয়েছি কৃষকের পাশে থাকার জন্য। আর আমি ব্যক্তিগতভাবে আমার এই ইউনিয়নে
হত দরিদ্র কৃষক অনেক বেশি। তাই আমি নিজের উদ্যোগে 10 দিনের কর্মসূচি দিয়েছি। আমার একটা টিম গঠন করছি 15 জনের। আমি প্রতিদিন এই 15 জন নিয়ে সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এই টানা কৃষকের ধান কাটি। দৈনিক আমাদের গ্রাম্য ভাষা বলে গন্ডা, দৈনিক আধগানি বা 15 ঘন্টা 8 ঘন্টা এইভাবে দৈনিকে আমরা এই ধানগুলো কাটে যাচ্ছি। মোটামুটি কৃষক অনেক খুশি, আর আমার কাছেও ভালো লাগে। আমি একজন কৃষকের ছেলে, ধান কাটতে পারে আমার কাছে অনেক ভালো লাগে। দলীয় কোনো সহযোগিতা কি আপনি পাচ্ছেন কি? আমি দলীয় কোনো সহযোগিতা পাই না, তবে যারা এখানে আমার ছাত্রলীগ এবং কি আমার স্বেচ্ছাসেবক লীগের অনেক কর্মী প্রতিদিন সন্ধ্যায় ওরা আমার সাথে যোগাযোগ করে, ভাই আগামীকালকে আপনার লোক কজন লাগবে। তখন আমি বলি যে আমার হয়তো 5 জন লোক বাড়তি লাগবে, যেহেতু আমি এক কৃষককে ওয়াদা দিছি। তখন ওরাই সমন্বয় করে আমার যে 15 জনের টিম, এর সাথে 5 জন 7 জন দৈনিকের ছাত্রলীগ এমনকি স্বেচ্ছাসেবক লীগের বিভিন্ন ওয়ার্ডের, বিশেষ করে আমার 3 নম্বর ওয়ার্ডের কর্মীগুলো আসে। কিন্তু কৃষক থেকে আমরা 1 পয়সা নিই না। হঠাৎ সন্ধ্যার পরে ইফতারের যে সামান্যতম খরচ আছে সেটা আমি নিজেই গ্রহণ করি। ভাই বেরাত সবাইকে নিয়ে আমি ইফতারি করি। এদেরকে ধান কাটার পরে বলে দিই যে তোমরা সন্ধ্যার টাইমে একসাথে হবে আমার সাথে। তখন 1 ঘন্টা ওদের সাথে সময় দিই, চাটা খাই, আবার আগামীকালকে কোথায় দান দেবো ওদেরকে ওই জায়গার সিদ্ধান্ত দিয়ে ওই জায়গায় চলে আসবে। সবাই সকালবেলা সবাই এখানে চলে আসে। ধন্যবাদ। রমজান মাস রোজা রেখে আবার সবাই যখন হোম কোয়ারেন্টাইনে আছে তখন আপনারা ধান খেতে আসেন, তো এই জিনিসটা আসলে একটু আপনি যদি বলতে পারেন। আসলে রমজান মাস মোটামুটি আমরা যখন ধান কাটি আমাদের একটু পিপাসা হয়, তবুও সমস্ত দোকানদার বন্ধ। ইচ্ছা করলে আমরা দোকানে যাইতে পারি না। তো আমাদের রমজান মাসে রমজান রেখে কাজ করতে আসলে ভালোই লাগে। আর আমরা সামাজিক দূরত্বটা বজায় রেখে 3 ফুট 4 ফুট গ্যাপ রাখি আমরা কাজ করি, যেহেতু লকডাউন যে সামাজিক দূরত্ব বজায় রাখা সেটা আমরা মানই ওইভাবেই কাজটা করি, যেন আমাদের কোনোভাবে এটা বিঘাত না ঘটে। আপনাদের এই কর্মসূচি কত? 10 দিনের কর্মসূচি দিয়েছি, কিন্তু অলরেডি আজকে 10 দিনের 6ম দিন অতিবাহিত হচ্ছে। তবে কৃষকের যে চাহিদা, আমার মনে হয় আমার 10 দিনের কর্মসূচি রমজান মাস পুরা লাগাতার যতক্ষণ পর্যন্ত আমার এই মোটামুটি বিলে কৃষকের দান আছে, ইনশাল্লাহ আমার এই কর্মসূচি 10 দিন পর্যন্ত থাকবে না। এটা অব্যাহত থাকবে যে পর্যন্ত এই দানগুলা কৃষক ঘরে না উঠাতে পারে। আমি গরিব কৃষক যারা আছে তাদের দান উঠান পর্যন্ত আমার এই কর্মসূচি অব্যাহত থাকবে।